পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট হচ্ছে অ্যামাজন, যার আয়তন প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার। এই বনের মাঝ দিয়েই বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহৎ নদী অ্যামাজন নদী। পুরো পৃথিবীর ২০% অক্সিজেন অ্যামাজন একাই উৎপাদন করে, যে কারণে অ্যামাজনকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। ছোট পোকামাকড় আর রং বেরঙের পাখিতে সমৃদ্ধ এই বনের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য গবেষকদেরও অবাক করেছে। এই বনের গভীরে রয়েছে প্রায় ৪০০-এর বেশি আদিবাসী, যারা এই বনেই বসবাস করে, যাদের বেশিরভাগেরই আধুনিক পৃথিবীর সঙ্গে কোনো প্রকারই যোগাযোগ নেই। এখনও আমাজনের গভীরে এমন স্থান রয়েছে যেখানে মানুষের পা পড়েনি। আবার অনেক অভিযাত্রীরা সোনার শহরের খোঁজে শত শত বছর ধরে এই বনে ছুটে এসেছেন। আমাজন সম্পর্কে বিজ্ঞানীরা যতই জানছেন ততই অবাক হচ্ছেন। আজকের এপিসোডে আমরা জানাবো অ্যামাজন সম্পর্কে এমন কিছু রহস্যজনক তথ্য যেগুলো সম্পর্কে আপনি আগে জানতেন না। তো স্বাগতম আপনাকে রোড অফ মিস্ট্রির আরও একটি নতুন এপিসোডে। পৃথিবীর সবচেয়ে বড় বন অ্যামাজন এক বিশাল বড় রহস্য। বিশাল এই রেইনফরেস্টটি মোট ৯টি দেশ জুড়ে অবস্থিত, তবে এই বনের প্রায় ৬০% অংশই রয়েছে ব্রাজিলে। ব্রাজিল ছাড়াও পেরু, কলম্বিয়া, বলিভিয়া, ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানার মধ্যে আমাজনের কিছু অংশ অন্তর্ভুক্ত রয়েছে। বিশাল এই বনের অনেক স্থানেই এখনও মানুষের পা পড়েনি। মানুষ এখন পর্যন্ত চাঁদে পা ফেলেছে, পৃথিবীর সবচেয়ে বড় গুহার অন্ধকারে নেমেছে, ডুব দিয়েছে মহাসাগরের সবচেয়ে গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চেও, কিন্তু আমাজনের রহস্য এখন পর্যন্ত ভেদ করতে পারেনি। এই বনের আয়তন যেমন বিশাল, তেমনই বিশাল এই বনের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য। এই আমাজন রেইনফরেস্টে মাত্র ২টি ঋতু রয়েছে, গ্রীষ্ম ও বর্ষা। গরম প্রধান এই বনে ৬ মাস গ্রীষ্ম ও বর্ষা থাকে। এই বনের গরম আবহাওয়া কখনোই সরে যায় না। প্রায় সবসময় ৮০ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকার কারণে এই বনে পথ চলা খুবই কষ্টের, যে কারণে অল্পতেই হাঁপিয়ে যান বনে প্রবেশকারীরা। অ্যামাজনে সারা বছরই বৃষ্টিপাত হয় এমনটা যদি আপনি ভেবে থাকেন তাহলে এটি ভুল, বরং একে রেইনফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা ও বর্ষা মৌসুমেও গরম আবহাওয়ার কারণে। গরম আবহাওয়ায় বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এই বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার ঘটেছে। এখানে আছে ১২০ ফুট উঁচু গাছ, ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ২৫ লাখ প্রজাতির কীটপতঙ্গ, ১,২৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভয়চর এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। গবেষকরা শুধু অ্যামাজনের ব্রাজিল অংশেই ১,২৮,০০০ প্রজাতির অমেরুদণ্ডী প্রাণীর আবিষ্কার করেছেন। অ্যামাজনের প্রাণী বৈচিত্র্যের ছোট একটি উদাহরণ পেলেই চমকে উঠতে হয়, কারণ শুধুমাত্র অ্যামাজনের পেরু অংশেরই একটি গাছে ৪৩,০০০ পিঁপড়ার সন্ধান মিলেছে। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। এই বনের স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য হল জ্যাগুয়ার, গোলাপি ডলফিন, তামান্ডুয়া, তাপির, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি থেকে শুরু করে বাদুড় ইত্যাদি। পাখিদের মধ্যে উল্লেখযোগ্য ঈগল, টুকান, হোয়াইট জিন, দ্রুতগামী হামিংবার্ড এবং আরও রং বেরঙের অনেক পাখি। পৃথিবীর সব পাখির প্রায় ১/৫ এই বনেই পাওয়া যায়। মাছের মধ্যে আছে মাংসাশী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক মাছ এবং স্বাদুপানির অন্যতম বড় মাছ পিরারুকু, যার ওজন ১৫০ কেজি পর্যন্ত হতে পারে। উভয়চর প্রাণীদের মধ্যে বিস্ময় জাগাবে লাল চোখের গেছো ব্যাঙ। দেখতে সুন্দর রঙিন এই ব্যাঙগুলোর শরীরে এত পরিমাণে বিষ থাকে যা দিয়ে একজন পূর্ণবয়স্ক মানুষকে নিমিষেই মেরে ফেলা যাবে। এখানকার ইকোসিস্টেম লাখ লাখ বছর ধরে টিকে আছে। এই বনের মধ্যেই আছে একটি ফুটন্ত নদী, যার পানি নিচ থেকে সবসময় টকবগিয়ে ফুটছে। আগে মানুষ এই ফুটন্ত নদীর কথা মিথ বলে বিশ্বাস করত, কিন্তু বর্তমানে সত্যি একটি ফুটন্ত নদীর সন্ধান মিলেছে। এই রহস্যময় নদীর পানির তাপমাত্রা সবসময় ৮৬ ডিগ্রি সেলসিয়াস থাকে। এই ফুটন্ত নদীর পানি এতই গরম যে কোনো মানুষ যদি এই নদীতে পড়ে তাহলে সাথে সাথেই মারা যাবে। অ্যামাজনে অ্যানাকোন্ডা নিয়েও নানা রকমের মিথ রয়েছে। অ্যামাজনে বসবাস করা অনেক আদিবাসী থেকে জানা গিয়েছে যে আমাজনে মানুষ গিলে ফেলার মতো দৈত্যাকার অ্যানাকোন্ডা রয়েছে, কিন্তু এরা মানুষ থেকে দূরে থাকতেই পছন্দ করে। পৃথিবীর সবচেয়ে বড় আকারের গ্রিন অ্যানাকোন্ডা এই অ্যামাজন বনেই পাওয়া যায়। আমাজনের গ্রিন অ্যানাকোন্ডার ওজন প্রায় ১৫০ থেকে ২৫০ কেজি পর্যন্ত হয়ে থাকে। এই বনেই পৃথিবীর সবচেয়ে বড় অ্যানাকোন্ডাগুলোও পাওয়া যায়, যেগুলো লম্বায় ২৭ থেকে ৩০ ফুট পর্যন্ত হয়ে থাকে। কিন্তু অনেকে এও দাবি করেন যে এই বনে এর থেকেও আরও অনেক বড় অ্যানাকোন্ডা আছে, যারা আমাজনের একদম গভীরে বাস করে। এছাড়াও অ্যামাজনে রয়েছে ব্ল্যাক কেইম্যান, পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির কুমির এটি। দৈর্ঘ্যের দিক থেকে এরা ৯ থেকে ১৬ ফুট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন হতে পারে সর্বোচ্চ ৪০০ কেজি পর্যন্ত।
আমাজন নদীর সবচেয়ে বড় আকর্ষণীয় দিকগুলোর মধ্যে একটি হচ্ছে গোলাপি ডলফিন। গোলাপি রঙের এই ডলফিনগুলো মিঠা পানির সবচেয়ে বড় আকৃতির ডলফিন। এরা প্রায় 8.5 থেকে 9.5 ফুট পর্যন্ত লম্বা হয়। আমাজনের আরেকটি ভয়ঙ্কর বিষয় হচ্ছে পিরানহা। আকারে ছোট হলেও মাংসাশী পিরানহা খুবই হিংস্র। এক ঝাঁক পিরানহা যখন দলবদ্ধ হয়ে নদীতে তাদের ধারালো দাঁত দিয়ে প্রাণীদের উপর আক্রমণ করে, তখন সেই প্রাণী যতই বড় আকৃতির হোক না কেন, তারা সেই প্রাণীকে মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন করে ফেলতে পারে। পিরানহা মাছের চোয়াল এবং দাঁত এতটাই শক্তিশালী এবং ধারালো যে আমাজনের আদিবাসীরা এদের দাঁত দিয়ে হাতিয়ার তৈরি করে। এটা জেনে অবাক হবেন যে পিরানহার প্রায় 60 রকমের প্রজাতি শুধু অ্যামাজনের নদীতেই দেখা যায়। আমাজন প্রাণী বৈচিত্র্যের পাশাপাশি উদ্ভিদের দিক থেকেও লক্ষণীয়। আমাজনে এখন পর্যন্ত প্রায় 12,000 গাছের প্রজাতি আবিষ্কৃত হয়েছে। আমাজনেই দেখা মিলেছে মাংসখেকো গাছের। অনেকেই এই ধরনের গাছকে মানুষখেকো গাছও মনে করে থাকেন। আসলে এই গাছের আঠায় প্রজাপতি, ফড়িং বা টিকটিকির মতো ছোট প্রাণীরা আটকে যায়। তখন গাছ এর শিকারকে পাতা দিয়ে ঢেকে গিলে ফেলতে শুরু করে। আমাজনে শুধু ভয়ঙ্কর প্রাণী আর গাছেরই দেখা মিলবে না, দেখা মিলবে চোখ ধাঁধানো ফুলেরও। তেমনই একটি গাছ হচ্ছে লবস্টার ক্ল ফ্লাওয়ার। এই গাছটির ফুলগুলো লম্বায় 1.5 থেকে 10 ফুট পর্যন্ত হয়ে থাকে, আর এর এক একটি পাতা 6 ফুট পর্যন্ত প্রসারিত হতে পারে। এছাড়াও আমাজন অর্কিডের দিক থেকেও বেশ সমৃদ্ধ। এই বনে প্রায় 3000-এরও বেশি প্রজাতির অর্কিড রয়েছে। এই বনে রয়েছে রাবার গাছ। অ্যামাজনের সবচেয়ে দামি গাছগুলোর মধ্যে এটি একটি। অ্যামাজনের রাবার গাছগুলো 10 তলা দালানের সমান উঁচু হয়ে থাকে। এখন কথা বলবো অ্যামাজনের আদিবাসীদের নিয়ে। আধুনিক সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন অ্যামাজনে বসবাস করা উপজাতিদের নিয়ে সাধারণ মানুষের প্রবল কৌতূহল রয়েছে। কেউ কেউ বলেন অ্যামাজনের গহীনে মানুষখেকো মানুষেরও বসবাস রয়েছে। ধারণা করা হয় অ্যামাজনে প্রায় 400-এর বেশি আদিবাসী রয়েছে, যার মধ্যে রয়েছে প্রায় 2 লাখ মানুষের বসবাস। তবে এদের সম্পর্কে খুব বেশি জানা যায়নি। বাহিরের পৃথিবীর সাথে এদের কোনো প্রকার যোগাযোগ নেই বললেই চলে। এসব গোত্রের বেশিরভাগ আদিবাসীদের নিজস্ব ভাষাও রয়েছে। আমাজনেই রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহৎ নদী। আমাজন নদী আমাজনের আরেকটি বিস্ময়। এর দৈর্ঘ্য প্রায় 6400 কিলোমিটার, আর প্রস্থ কোনো কোনো স্থানে 10 কিলোমিটার। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত থেকে শুরু করে 5টি দেশ জুড়ে বিস্তৃত অ্যামাজন নদী আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়েছে। বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পানি এই নদীতে বয়ে যায়। এই নদীতেই দেখা মিলে লম্বায় 4.5 মিটারের চেয়েও দৈর্ঘ্য ফ্রেশ ওয়াটার ফিশ, বুলশার্ক, ক্যাটফিশ, ইলেকট্রিক ইল আর ভয়াবহ রাক্ষসী মাছ পিরানহা। পৃথিবীর মোট 25% স্বাদুপানি আসে অ্যামাজন থেকেই। তবে একটি ভয়ের বিষয় হচ্ছে গত 40 বছরে প্রায় 20% ধ্বংস করে ফেলা হয়েছে। 2004 সালে আমাজনের 27,000 বর্গ কিলোমিটার বন উজাড় করা হয়েছিল, যা এখন পর্যন্ত একটি রেকর্ড। বন উজাড় হওয়ার সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যাচ্ছে সেখানকার কাঠ। আমাজনের ভিতরে সোনার খনির খোঁজে ঘুরে বেড়ায় সংঘবদ্ধ চোরা কারবারিরা। শত শত বছর ধরে অ্যামাজন এই সোনা সন্ধানী চোরা কারবারিদের হাতে ধ্বংস হচ্ছে। প্রতিদিনই অ্যামাজনকে ধ্বংস করে চলেছে মানুষ। প্রতি মিনিটে 150 একর এবং বছরে প্রায় 78 মিলিয়ন একর করে ধ্বংস হচ্ছে অ্যামাজন। আর এই অপরিকল্পিতভাবে বন নিধনের কারণে দিন দিন অ্যামাজন তার স্বকীয়তা হারাচ্ছে, আর এর প্রভাব পড়ছে বৈশ্বিক উষ্ণায়নে। তাই অ্যামাজন রক্ষায় এখনই বিশ্বমহলকে সোচ্চার হওয়ার দাবি জানিয়ে আসছেন পরিবেশ বিশ্লেষকরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবেন।